নতশিরে করিব পালন মগ নতশিরে করিব পালন পারিব না মগ পারিব না বিনা কারণে বিনা অপরাধে স্বর্ণমান লক্ষ্মীকে দংশন করতে পারিব না। তুই যদি না লক্ষ্মীকে দংশন করতে যাস তাহলে তোকে আমি বাঁচিয়ে রাখবো না। হাতে আছে ব্যথা, আজ এই ব্যথা দিয়ে আঘাত করতে করতে তো শরীরটা আমি জর্জরিত করে দেবো। না জানে না আমি পারবো না, তুমি আমায় ক্ষমা করো বলে তুমি আমায় ক্ষমা করো। তুই পারবি না তাহলে দেখ তোর মাথা কত ভয় আর কত ভয়ঙ্কর নাগিনী আমি। না না তুই যাবি না তাই না, তাহলে সহ্য কর খালি তোর এই মায়ের বাচ্চা রাখা। তুমি এত নিষ্ঠুর নির্দয় দয়াহীন পাষাণ মা। হ্যাঁ হ্যাঁ আমি পাষাণ। তোমার বিবেকে দয়া মায়া মমতা বলে কিছু নেই না, নেই খালি নেই। আজ নিজ মা হয়ে নিজের সন্তানের গায়ে এমনি ভাবে চাবুকের পরে চাবুকে মারতে পারলে মা। আমার পারবো না খেতে আমার সোনাকা দুই জীবনে ধনকে পারবো না খেতে সোনাকা দুই জীবনে ধনকে পারবো না কালিনী তুই ছাড়া যাও না, কেউ পারবে না। দয়া মাহে বল মা যাহা বহলাই দয়া মাহে বল মা সব সহিব এই জীবনে। কালী তুই কানে বসতে চাইছিস না, দূর হয়ে যা। জননী হয়ে কেমন ব্যথা দিস মোশন করে প্রাণে। বলো না কালী তন্তি হয়ে কেমন ব্যথা দিস মোশন করে প্রাণে। প্রভাত কাম লেখা দেবে সনকা প্রভাত কাম লেখা দেবে সনকা হালা খাই বলে পারবো না খেতে সনকা দুই জীবনে ধনকে পারবো না খেতে। কালিনী জননী সে পুত্র তোমার কাছে এমন কি অন্যায় অপরাধ করেছে মা, জানে জানে তার বিয়ে ফুলচন্দি মাত্র তুমি আজ আমার এমনি ভাবে মারতে পাঠিয়ে দিচ্ছ মা। অপরাধ করেছে রাজা চন্দ্রধর, সামান্য পূজার বিনিময় শিরে করেছে হামতলার আঘাত। তাই আজ আমি তোকে দিয়ে ওই স্বর্ণবর্ণ লক্ষ্মীকে করাবো আমি বাসর ছাড়া। জননী বাহ বাড়ি পাশানি বাহ, চমৎকারী তোমার মহিমা, চমৎকারী তোমার বিচার। পাপী করেছে একজন আর পাপী প্রায়শ্চিত্ত ভোগ করবে আর একজন। কালিনী অগুণিঠিরা জননী আমার পিতার ভাবে পুত্র আমার হারিয়ে বলিদান। এই লক্ষ পাপী গুরুদণ্ড দিও না মা, এই লক্ষ পাপী গুরুদণ্ড দিও না। তুই যখন যাবি না তোকে বাঁচিয়ে আমি রাখবো মা। তুই কালিনী নামক নাম আমি ধরণী মাছ হতে মুছে দেবো। এখনো সময় আছে, বল তুই যাবি কি না? তুই যাবি না তাই না, তুই যখন যাবি না তোকে বাঁচিয়ে আমি রাখবো না। তোর কালিনী নাম আছে ধরণী মাছ হতে মুছে দেবো রে। তুমি কেন বুঝতে চাইছো না মা, তুমি কেন বুঝতে চাইছো না? এভাবে মা হওয়া যায় না, এভাবে মা হওয়া যায় না।
মা হতে গেলে তার মধ্যে মাতৃত্বের বোধ থাকা চাই, স্নেহ মমতা ভালোবাসা থাকা চাই। কালিনী আপনের দুঃখে দুঃখী হতে হয়, আপনের সুখে সুখী হতে হয়, তবে না থেকে প্রকৃত মা বলা হয় মা। আপনের সুখকে চিনিয়ে নিয়ে নিজের সুখ ভোগ বিলাস করতে নেই মা, বিলাস করতে নেই। কালিনী মা কাকে বলে তুমি জানো? কাকে বলে? যে মা নিজের সন্তানকে 10 মাস 10 দিন জন্মে ধারণ করে, 10 মাস 10 দিন পরে সেই মা সেই সন্তানকে পৃথিবীর আলো দেখা, সেই মা সেই সন্তানকে ছোট্ট থেকে লালিত পালিত করে সাবালকে পরিণত করে। ওই মায়ের বুক থেকে যদি ওই সন্তানটা চিরদিনের মধ্যে হারিয়ে যায়, একজন প্রকৃত মাই বলতে পারবে কালিনী একটি সন্তানের হারে কত জ্বালা, একটি সন্তানের হারে কত যন্ত্রণা। তুমি কি করে বলছো বাপ? তুমি তো মানো মার পেটাই হয়ে গেছ, তুমি রাখাস হয়ে গেছ, তুমি পিছাই হয়ে গেছ। এই জন্য হ্যাঁ আমি এখন বুঝতে পারছি মা, তুমি নিজের স্বার্থ চরিতার্থ যে এত ছেলে গেছো যে আর তোমাকে মা বলে ডাকতে আমায় ঘৃণা করছে মা। এই জন্য হ্যাঁ ওই জন্য মর্তের মানুষ সবাই তোমায় আঙুলতে ধিক্কারতে ঠিকই বলে মা, সবাই তোমাকে আঙুলতে ধিক্কারতে কি বলে জানে পয়সা, সবাই তোমাকে বলে না তুমি একটা কুচো কি মনুষ্য, কি মনুষ্য কেন আমায় কিছু কি মনুষ্য কেন আমাকে বলে তো আমার ভালো রে। আজ আমার দুঃখের কথা কালিনী নিব নিব তোরে রে, দুঃখ হয়েছে মানুষ তাই আমারে বলবো, পূজার জন্য কালিনী গেলাম চাঁদের কাছে রে, জগৎ কি বলেছে তাই আমারে বলবো, পূজার জন্য কালিনী শিরে হাতাল মারে রে, সেই অপরাধে মাগো খাবে দিলো লাফে গো, টাকা খেলেও কালিনী পূজা চাপা হাবো না রে, খেতে আমার জন আমার একটি কথা গো, বলো বহলো কালিনী নিবা তোমার কথা রে, হইলে বাঁচাইয়া দেবো তাই আমারে বলবো, পূজা তো বিদায় হই হচাত বাঁচাইয়া হাতে পড়ে, আশীর্বাদ করে জননী দংশন করতে চললাম গো, প্রাণ ভরে আশীর্বাদ করে ষণ্ডবর্ণ লক্ষ্মীকে দংশন করে প্রভাতকালে আমার পূজার প্রচার করো এই ত্রিজগৎ সংসার মাঝে। জননী আমি জানি আমি জানি আমি কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি, তুমি আমার বিনা কারণে বিনা অপরাধে তোমার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিলে মা, তা তুমি একটু দুঃখ পাইনি মা, কেন জানো মা, যে মা সন্তানকে জন্ম দেয় ধরনীর বুকে, সেই মা সেই সন্তানকে স্বার্থের লাগে কারের কবরে পাঠিয়ে দেয়, সেই সন্তানের মৃত্যু হয় সার্থক মৃত্যু। তাই তুমি তো আমার মা, আমি তো তোমার সন্তান, আমি সন্তান ব্যথা বেদনা আমি বুকে চেপে নিয়ে আমি যাচ্ছি মা লক্ষ্মীকে দংশন করতে মাগো। তবে যাওয়ার পরে তোমার একটি কথা বলে চাই মা, তুমি যে আশা নিয়ে আমায় পাঠাচ্ছ সে আশা তোমায় পূর্ণ হবে না, কারণ আমার মুখে রয়েছে সুধাদন্ত। হ্যাঁ জানি হ্যাঁ তুমি এটাই চেয়েছিলে না মাম, আমার মুখে সুধা নিয়ে লক্ষ্মীকে দংশন করতে যাই, আমি যাচ্ছি মা যাচ্ছি, লক্ষ্মীর মতো দূরের কথা ওকে আমি চারটি কমন তোর সেই মনে আশা আমি সম্পূর্ণ ভুল করে দেবো রে কালিনী, কারণ অনেক স্বার্থ ত্যাগের বিনিময়ের পরে আজ আমি পুষ্পাঞ্জলি পেতে চলেছি, সামান্য একটা ভুলের জন্য দেবী হইতে পারবো না, তেমন ভুল আমি করবো না রে কালী, তাই দিয়ে যা তোর এই মুখে সুধা নিয়ে যাবো কাল কুড় করো না, না জানি না তোমার মুখে কাল করে বেঁচে আমার শরীরে প্রবেশ করে মাগো, আমি যে বলি মাতিত হয়ে যাবো মা, আমি যে পাগল হয়ে যাবো জানো নি, আমি পায়ে পড়ি মাগো মারা তোমার ধরাবে কালী ধরাবে। ও কালী যায় ও আজ যাহাই গো আজ সাঁতার
বতে ও কালী যায় পাহাড় পর্বত ভেঙে চাহালে পাহাড় পর্বত ভেঙে চাহালে সাঁওতালি পাহাড় বতে ও কালী যায় कालरोनी शास है मिताल कालरोनी शास है मिताल हिउड़िया पहा लाई गो यो काले जाए सूत संचार हुई कालीनी सूत संचार हुई कालीनी दिवासोरती चले यो काले जाए একই দেখলাম আমি দেখতে গৌরী বর্ণ মুখে মৃদু হাসি দুনিয়ন কেমন ভাবে জুড়িয়ে আছে একা লক্ষ্মী রূপে অন্ধকার বাসিময় আলোয় আলোকিত হয়ে গেছে এই চম্পকের বুকে একটা ফুটন্ত গোলাপের মতো ফুটে আছে সবাই উদাসী দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কল্ল প্রভাতে বাসি বিয়ে বরণ করে নিয়ে যাবেন না অসপূর্ণ হবে না আমি এসেছি তোকে দর্শন করতে কিন্তু তোর রূপের ছাটে আমি তোকে পরিচয় করতে পারছি না আমি তোকে পরিচয় করতে পারছি না আমার হাতে পদ্ম পায়ে পদ্ম আমার পদ্ম সারি সারি আরে করিখানে তুমি সাইব বলো মা মা বুঝিতে না পারি কালের না মস্তক যদি দংশন করি মা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আরে গলায় যদি দংশন করি মা গলে তুলসীর মালা আমি পারবো না হাতে যদি দংশন করি মা বিয়ের খুশি হাতে মুখে যদি দংশন করি মা মুখে মৃদু হাসি গায়ে যদি দংশন করি মা বিয়ের হলুদ গায়ে পায়ে যদি দংশন করি মা বিয়ের আলতা অবশেষে যাই কাহিনী লাখারি পদ হতলে দংশনে না করি তখন লক্ষ্মী দরের পায় বেহুলা তুমি কোথায় আমার মনে হয় আমাকে কিসে দংশন করেছে বেহুলা বেহুলা তুমি কোথায় বেহুলা একই কালিনী তুই আমার দংশন করে পালিয়ে যাচ্ছিস ছাড়বো না আমার এই বিয়ের জাতি দিয়ে আমি তোকে শেষ করে দেবো কালে বেহুলা কি তীব্র যন্ত্রণা তুমি কোথায় দেখো না কালিনী আমার দংশন করে কেমন ভাবে পালিয়ে যায় আমার সর্বাঙ্গ কেমন ভাবে নীল হয়ে আসছে বেহুলা বেহুলা তুমি কোথায় এই বেহুলা বেহুলা তুমি নিদ্রায় গেছো তুমি আমায় ডাকুনি কেন তুমি তোমায় কথা দিয়েছিলে তোমার অন্দর শেষে তুমি আমায় ডাকবে আজ তুমি আমায় ডাকুনি বলে তোমার ভুলের কারণে ওই কালিনী আমার দংশন করে পালিয়ে যায় বেহুলা একেবারে ওঠো এই বেহুলা বেহুলা এই বেহুলা এমন কি অপরাধ করেছিলাম আমি এমন কি অপরাধ আমি করেছিলাম যাচ্ছে না আজ আমার বাসর ঘরে মৃত্যুবরণ করতে হবে
এই বেহুলা তুমি না আমায় কথা দিয়েছিলে বাঁচতে গেলে দুজন একসাথে বাঁচবো, মরতে গেলে দুজন একসাথে মরবো। আজ আমি মরণ যন্ত্রণা ছটফট করে ডাকছি, তুমি এত নিষ্ঠুর কেন? এই বেহুলা, ভালো লাগে। একটিবার উঠে না। বেহুলা! আধারে হারিয়ে গেছি, তবু বেঁচে আছে আমার কপালে আছে জানি না লিখেছে নিয়তি।